হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের জন্য তিনটে বড় প্রশ্ন, যে তিনটে প্রশ্ন চারিদিকে ছেয়ে গেছে এবং তোমরাও আমাদের ভিডিওতে কমেন্ট করছিলে এই তিনটে প্রশ্নের উত্তর জানার জন্য। তো আমাদের সদ্য গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা কিন্তু হয়ে গেছে। আজকে যে তিনটে প্রশ্ন নিয়ে আমি তোমাদের সামনে এসেছি, এই তিনটে প্রশ্ন অনেকটা গুরুত্বপূর্ণ। যে অনেকে প্রশ্ন করছে, স্যার ভোটের দিন তো ঘোষণা হয়ে গেছে, তাহলে গ্রুপ সি এবং ডি এর রেজাল্ট কবে আসবে? এটা বিশাল বড় একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের উত্তর আমি একদম তোমাদের মানে পুরো ক্লিয়ারভাবে বুঝিয়ে দেবো যে কবে আসছি। সাথে সাথে কাট অফ মার্কস কত হতে পারে। দেখো, কাট অফ মার্কস না নানানজন নানান ভিডিও করেছে, ঠিক আছে? তোমরা যারা আমার জন্য ওয়েট করে থাকো, যারা আমাকে বিশ্বাস করো, ঠিক আছে, তাদের জন্য আমি একটু দেরি করেই আনি, বাট আমি বলে দিচ্ছি কাট অফ মার্কস কত হতে পারে। এরপর আরও একটা প্রশ্ন এসেছে যে স্যার মাদ্রাসা সার্ভিস কমিশনে যে ক্লারিক্যাল পোস্টটা বেরিয়েছে, সে এখন কোনটা বেছে নেব? এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ জায়গা, কারণ সামনে অনেকগুলো পরীক্ষা, ডাব্লিউবিসিএসও আছে। তো প্রশ্ন এইটাই যে এই তিনটে প্রশ্নের উত্তর আমি তোমাদের এক এক করে দেওয়ার চেষ্টা করছি। দেখো, সবার প্রথমে যে প্রশ্ন হচ্ছে গ্রুপ সিডি রেজাল্ট কবে আসবে, তাই তো? বলে দিচ্ছি, তার আগে বলি কাট অফ মার্ক কত যেতে পারে। কাট অফ মার্কস দেখো, গ্রুপ ডি এর ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো গ্রুপ ডি এর সরাসরি ইন্টারভিউ যেতে হবে, তাদের কোনো টাইপিং টেস্ট লাগবে না। ওকে, তাহলে টাইপিং টেস্ট আছে মাত্র কুসে গ্রুপ সিতে আছে, তাই তো? এটা সবাই জানে, আমরা নতুন করে বলা কিছু নেই। এবার তুমি বলবে যে স্যার আবার এসব বলে ভিডিওটাকে বড় করছে। না না, ভিডিও বড় করার কোনো উদ্দেশ্য নেই, জাস্ট কয়েকটা জায়গা তোমায় ধরিয়ে দিই। যদি দেখো, আমি মানে আপডেট দিই তোমাদেরকে, যদি আমরা দেখি যে পরীক্ষা হয়েছে কবে, গ্রুপ সি পরীক্ষা হয়েছে 1 মার্চ, তাই তো? এই বছরই 1 মার্চ হয়ে গেছে। গ্রুপ ডিও হয়ে গেছে 8ই মার্চ। পরীক্ষা ভাই সুস্থভাবে সম্পূর্ণ হয়েছে, মানে কোনো রকম বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়নি বা কোনো কিছু খবর আসেনি। এবং ছাত্রছাত্রীদের সঙ্গে যা কথা বলে দেখেছি, কোশ্চেন নিয়ে সবাই মোটামুটি অলমোস্ট সকলে স্যাটিসফাই। হ্যাঁ, কিছু থাকবে যারা বলবে হ্যাঁ পড়াশোনা করবে না, তাদের ক্ষেত্রে তো প্রশ্ন কঠিন লাগবে। মোটামুটি একটা প্রশ্ন কিন্তু হয়েছে। অধিকাংশ ছাত্রছাত্রী যেটুকু আলোচনা করে বোঝা গেছে যে ভাই পরীক্ষা কিন্তু ভালো হয়েছে। এবার যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব তোমাদের সামনে, সেই বিষয়টা কি, গ্রুপ মানে কাট অফ আমরা দেখে নেব। এখানে গুরুত্বপূর্ণ জায়গা গ্রুপ ডির কাট অফ। সবার প্রথমে আমি বলে দিই তোমাদের, গ্রুপ ডির কাট অফ দেখে রাখো যে ভাই গ্রুপ ডি কাট অফ এরকম কানা অবস্থায়, তার পেছনে কারণ হচ্ছে, দেখো গ্রুপ ডি জেনারেলদের ক্ষেত্রে 37 থেকে 38-এর মধ্যে থাকার সম্ভাবনা সব থেকে বেশি। ওবিসিদের ক্ষেত্রে হতে পারে সেটা 35 থেকে 38, ওকে, এবং এসটি এসসিদের 34 থেকে 37, এটা কিন্তু কাট অফ থাকার সম্ভাবনা সব থেকে বেশি। এবার প্রশ্ন হচ্ছে কারণটা কি? কারণ দেখো, খুব ভালোভাবে যে লক্ষ্য করো, গ্রুপ ডিতে যদি আমরা দেখি, হ্যাঁ, গ্রুপ ডিতে ডায়েট ইন্টারভিউ, টাইপিং টেস্ট নেই, মানে সরাসরি তোমরা ইন্টারভিউতে চলে যাবে, এটা একটা জায়গা। এবার কম ছাত্রছাত্রী ডাকা হবে, তাই কাট অফ হয় বেশি। ওকে, এরপর যদি আমরা পরের স্লাইডে চলে যাই এবং পরের জায়গায় দেখি, ভীষণ গুরুত্বপূর্ণ জায়গায়, আপডেটের জায়গা, গ্রুপ সিতে টাইপিং টেস্ট আছে, ঠিক আছে? তো টাইপিং টেস্ট, তারপর ইন্টারভিউ আছে। তো সেফ স্কোর যদি আমরা দেখে নিই, 52+ যারাই করবে মোটামুটি ভাই সেফ স্কোরের মধ্যে থাকবে, ঠিক আছে? আর স্ট্রং চান্সেস রয়েছে 56+। 56+, মাথায় রাখার চেষ্টা করো, 56+ আছে স্ট্রং চান্সেস। ওকে, তাহলে সেকেন্ড প্রশ্নের উত্তর তোমরা কিন্তু পেয়ে গেলে। ওকে, ক্লিয়ার হলো জায়গাটা। এবার রেজাল্ট কবে আসবে? এবার এই যে প্রশ্নটা আছে তোমাদের ক্ষেত্রে, এই যে প্রশ্নটা এখানে দেখতে পাচ্ছ যে রেজাল্ট কবে আসবে, এই যে প্রথম প্রশ্নটা, এই প্রশ্নের আনসারটা আমি তোমাদের একদম অথেন্টিক ওয়েতে বোঝানোর চেষ্টা করছি। গ্রুপ সিডি রেজাল্ট কবে আসবে? পরীক্ষা হয়েছে কোন মাসে? মার্চ মাসে পরীক্ষা হয়েছে। তাহলে আমরা যদি দেখতে পাই, এপ্রিলে ভোটের সময় চলছে, এপ্রিলে ভোট, মে মাসে তাহলে সরকার গঠন, তাহলে এপ্রিলে ভোট হচ্ছে, আসার সম্ভাবনা খুবই কম। অতএব মে মাসে আমরা দেখতে পাবো সরকার, নতুন সরকার গঠন হবে, সে যেই আসুক না কেন সরকার গঠন হবে। জুন জুলাই মাসে ভাই এটা কিন্তু প্রসেস হওয়া শুরু হয়ে যাবে, জুন জুলাই মাসে। কারণ আগে সুপ্রিম কোর্টের অর্ডার ছিল যে 31শে ডিসেম্বর 2025-এর মধ্যে পুরো প্রসেসটা কমপ্লিট করে নিতে হবে, ঠিক আছে? কিন্তু সেটা হয়নি। কিন্তু এবার যেহেতু এপ্রিলে ভোট, চান্স নেই। তারপর আমরা দেখি মেতে সরকার গঠন, চান্স নেই। জুন জুলাই মাসে এটা প্রসেস হবে, আশা করছি এক্সপেক্টেড করা যায় যে জুলাই অগস্ট, ঠিক আছে, জুলাই অগস্ট,
জুলাই আগস্ট মাসে রেজাল্ট আসার সম্ভাবনা প্রবল। তার দুটো প্রশ্নের আনসার তোমরা কিন্তু পেয়ে গেলে। ক্লিয়ার হলো যে ভাই জুলাই মাসে কিন্তু আমরা দেখতে পারি যে আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। এবং গ্রুপ সি এর ক্ষেত্রে বলি, যারা আছো গ্রুপ সি এর ক্ষেত্রে তাদেরকে বলবো আমি এই মুহূর্তে তোমাদেরকে যে টাইপিং টেস্টের জন্য একটু ভালো করে প্র্যাকটিস করো। কারোর কাছে ল্যাপটপ নাও বা কারোর কাছে ডেস্কটপ নাও, থাকলে খুবই ভালো। নইলে বাজারে দেখবো 250-300 টাকা করে কিবোর্ড পাওয়া যায়, ঠিক আছে? কিবোর্ডের দাম বেশি না, 250-300 টাকা কিবোর্ড। প্র্যাকটিস করো, বা বিভিন্ন সাইবার ক্যাফে আছে, প্র্যাকটিস করো। কারণ চাকরিটা তোমাকে হাসিল করতে হবে ভাই। চাকরি হাসিল করতে গেলে তোমাকে তো একটু খাটতে হবে। গ্রুপ সিতে যদি দেখা যায় মানে ডাইরেক্ট টাইপিং টেস্ট তারপরে ইন্টারভিউ, কিন্তু গ্রুপ ডিতে কিন্তু ডাইরেক্ট ইন্টারভিউ। আর এখানে যদি আমরা দেখি গ্রুপ সিতে টাইপিং টেস্টে ইংলিশের ক্ষেত্রে দেখি 200 ওয়ার্ড তোমাকে দিয়ে দেবে 10 মিনিটের মধ্যে, মানে 20টা ওয়ার্ড যদি দেখা যায় পার মিনিটে আমাদেরকে তুলতে হবে। আমরা যে বাংলা ওয়ার্ড টাইপিং টেস্টে দেখি 100 ওয়ার্ড দিয়ে দেবে 10 মিনিটসে। তাহলে ভাই তোমাকে সেই লেভেলে কিন্তু ভাই টাইপিংটা প্র্যাকটিস করতে হবে। আর এইটার জন্য তোমার ভালো সুবিধা হবে, কারো ল্যাপটপ বা ডেস্কটপে বসো, দেখো কাউকে বললেই সে কিন্তু দিয়ে দেবে। আর না পারলে আমাদের অফিসে চলে এসো, আমরাই দিয়ে দেবো, ঠিক আছে? প্র্যাকটিস করো। তার থেকেও বড় বিষয় হচ্ছে বাজারে 250-300 টাকা কিবোর্ড পাওয়া যায়, একটু আনলে প্র্যাকটিস করলে হয়ে যাবে। তাহলে আর চিন্তার কোনো কারণ নেই। তাহলে তোমাদের 3টে বড় বড় প্রশ্ন আনসার পেলে। হ্যাঁ, আর একটা কোয়েশ্চেন ছিল তোমাদের, সেটা হচ্ছে যে মাদ্রাসা সার্ভিস কমিশনের ক্লারিক্যাল পোস্ট। অনেকে বলছো যে মাদ্রাসা সার্ভিস কমিশনের ক্লারিক্যাল পোস্ট আর গ্রুপ সি গ্রুপ ডি যে ক্লারিক্যাল পোস্ট, ঠিক আছে, সেম না, কিছুটা আলাদা। এইটার প্রস্তুতি তোমরা কিন্তু এখন থেকে নেওয়া শুরু করে দাও। কিন্তু ভালো চাকরি, স্কুলের চাকরি, ভালো চাকরি। যারা বাড়ির কাছে স্কুলে খেয়ে দিয়ে যেতে চাইছো, 10টা 5টা ডিউটি করবে, আরামে সুখে চাকরি করতে চাইছো, ভাই মাদ্রাসা সার্ভিস কমিশনের ক্লারিক্যাল পোস্ট, এটার জন্য তোমরা কিন্তু রেডি হয়ে নাও। আর এর ক্লাস কিন্তু আমরা এই চ্যানেলে সম্পূর্ণ ফ্রিতে করাবো, কোনো চিন্তা নেই। তাহলে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে নিও আমাদের চ্যানেল, যেখানে প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি তোমাদের সামনে তুলে ধরি। দেখা হবে তোমাদের সাথে নতুন আরও একটা ভিডিও নিয়ে।